আজকের ভিডিওতে আমরা একটি কমপ্লিটিং স্টোরি নিয়ে আলোচনা করব। হাই স্কুলের শিক্ষার্থীদের জন্য কমপ্লিটিং স্টোরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের পরীক্ষায় কিন্তু কমপ্লিটিং স্টোরি লিখতে হয় এবং কমপ্লিটিং স্টোরির জন্য কিছুটা অংশ তোমাদের প্রশ্নে দেওয়া থাকে আর বাকি অংশটা তোমাদের নিজেদের বানিয়ে লিখতে হয় ইচ্ছা মতো। এখানে একজন যেভাবে লিখবে আরেকজন সেভাবে নাও হতে পারে, এজন্য তোমাদের অবশ্যই ইংরেজি বানিয়ে লেখার দক্ষতা থাকতে হয়। আজকে আমরা একটি কমপ্লিটিং স্টোরি নিয়ে আলোচনা করব। তার প্রথম অংশটা এরকম: Fahmida loves eating. Both of her parents are good cooks, but she is very fond of her father's cooking. Mr. Rahman tries different new items. It was a weekend and raining heavily outside. Mr. Rahman declared, "Hey guys, I am going to cook for you today." Fahmida, along with her brothers and sisters, cheered. "Yeah," Mr. Rahman said. Now complete the story in 150 words. এখন তোমাকে এই স্টোরিটি নিজের মতো করে 150 শব্দে লিখতে হবে। চলো আমরা স্টোরিটি লিখি। আর সবসময় কিন্তু স্টোরিটি একটি টাইটেল দিতে হয়। আমরা এই স্টোরি টাইটেলটি দিতে পারি ফাহমিদাস ওয়ান ডে বা ফাহমিদার একদিন। Fahmida loves eating. Both of her parents are good cooks, but she is very fond of her father's cooking. Mr. Rahman tries different new items. It was a weekend and raining heavily outside. Mr. Rahman declared, "Hey guys, I'm going to cook for you today." Fahmida, along with her brothers and sisters, cheered. "Yeah," Mr. Rahman said. "Won't you sing a song now?" Fahmida started a song. They all are singing, "Aji Chhoro Chhoro Mukhro Badolo Dine." After a few moments, Mr. Rahman said, "Go everybody and wash your hands." Fahmida assured her father that she was going. Her brothers and sisters also have gone. They were very excited. Reaching back, they saw their mother prepare the towel. Mr. Rahman cooked morok pulao, which was very favorite to them. Seeing this favorite dish, they could not wait for a minute. Fahmida said, "It smells good." All started to eat with yummy taste. Fahmida, along with her brothers and sisters, said, "It tastes so delicious." বন্ধুরা, এই গল্পটা কিন্তু এভাবে না হয়ে অন্য কোনোভাবেও হতে পারতো। যেমন এখানে আমরা বলেছি ফাহমিদা খেতে ভালোবাসে, তার বাবা একদিন ঠিক করলো সে রান্না করবে, আর সে তার বাবার রান্নায় খুব বেশি পছন্দ করে। তারা যখন রান্না করবে তখন তার বাবা বলে একটা গান গাইতে, তো তারা একটা গান গাইলো। কিন্তু এখানে গান তো গাইতে নাও বলতে পারে, তারা তো অন্য কিছু করতে পারে বা বলতে পারে আমাকে তোমরা কেউ সাহায্য করো। আবার এরকম হতে পারে যে তারা সবাই মিলে রান্না করলো, শুধু একা তো রান্না না করে সবাই মিলে রান্না করতে পারে। আবার এমনও হতে পারে যে তারা মোরগ পোলাও না রান্না করে অন্য কিছু রান্না করতে পারে। ভাই বোনদের কথোপকথনগুলো একটু চেঞ্জ হতে পারে। তো এইভাবে কিন্তু আমরা বিভিন্নভাবে একটি কমপ্লিটিং স্টোরিকে লিখতে পারি। ঠিক এ কারণেই কিন্তু আমরা যখন পরীক্ষায় বা যে কোনো কিছুতে আমরা একটি কমপ্লিটিং স্টোরি লিখি তখন একজনের সাথে আরেকজনেরটা মিল হয় না। তবে অনেক সময় আমরা এই ধরনের কমপ্লিটিং স্টোরিগুলো মুখস্থ করে থাকি, কিন্তু এটা মুখস্থ করা একদমই উচিত নয়। তুমি যদি একেবারেই না বানিয়ে লিখতে পারো তখন তুমি দু একটা মুখস্থ করতে পারো, কিন্তু তোমাকে অবশ্যই বানিয়ে লেখার দক্ষতা অর্জন করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাকে ধন্যবাদ। ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, এতে তারা উপকৃত হবে। আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবে না।